What's up folks, I'm Shafi and you guys are watching SmartLife. তো আজকে আমাদের সাথে আছে Tuya Smart Camera Door Lock এবং Tuya Smart Ashome Door Lock. এবং আজকে আমরা এই দুইটা স্মার্ট ডোর লকেরই কম্প্যারিজন করব। তো ফোকস ফার্স্টে আমরা আপনাদেরকে Tuya Ashome ডোর লকটি সম্পর্কে বলি। সেটি প্রোসগুলোর মধ্যে ফার্স্ট অফ অল সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট প্রো হচ্ছে এটির প্রাইস। ইটস ভেরি অ্যাফোর্ডেবল এবং স্মার্ট ডোর লকসের ফার্স্ট যদি আপনি পারচেস করতে চান ইন দ্যাট কেস একটা অ্যাফোর্ডেবল স্মার্ট ডোর লক উইদিন 10 to 13,000 টাকা বাজেটের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন এই স্মার্ট ডোর লকটি। এছাড়াও এটির আরও একটি সুবিধা থাকছে, সেটি হচ্ছে অনেকের ক্ষেত্রে দেখা যায় যে মেইন ডোর লকটি অনেকটাই থিন অ্যাজ ইন 1.1 ইঞ্চ অর সামথিং লাইক দ্যাট। ইন দ্যাট কেস আপনার 1.1 ইঞ্চের ডোরেও এই Tuya Ashome ডোর লকটি কিন্তু আপনারা ইনস্টল করতে পারবেন। এছাড়া আপনি দেখতেই পাচ্ছেন এই ডোর লকটির কিন্তু হ্যান্ডেল ফিচার। সো হ্যান্ডেলের ক্ষেত্রে দেখা যায় যে অনেকেই আমরা ইউজ টু হ্যান্ডেলের সাথে। সো ইন দ্যাট কেস যখন স্মার্ট ডোর লকে এই হ্যান্ডেলের স্টাইলে ডোর লকটি থাকছে, এটি অনেকের কাছে ইউজার ফ্রেন্ডলি এবং ইজিয়ার টু ইউজ মনে হতে পারে। অবভিয়াসলি এটি পার্সন টু পার্সন ভ্যারি করতে পারে, বাট জেনারেল কেসেসে এটি কম্পারেটিভলি ইজিয়ার টু ইউজ। অলসো লাস্ট অ্যাডভান্টেজ ইজ দ্যাট ওভার Tuya স্মার্ট ডোর লক হচ্ছে এটির লাইট ওয়েটনেস। এটা আপনারা দেখতেই পাচ্ছেন কম্পারেটিভলি কম্প্যাক্ট ইন সাইজ, এবং এই ক্ষেত্রে আপনার শুধু মেইন ডোরে না, আপনারা চাইলে আপনাদের বেডরুমে আরও সিকিউরিটি বাড়ানোর জন্য এটা ইনস্টল করতে পারবেন। সো নাও লেটস টক অ্যাবাউট সাম কনস। অবভিয়াসলি প্রত্যেকটা জিনিসের যেমন প্রোস থাকে সাথে থাকবে কনস, এবং Tuya Ashome ডোর লকটি নো ডিফারেন্ট। এই কনসগুলোর মধ্যে এই ডোর লকটিতে যে পাওয়ার সোর্স ইউজ করা হয় সেটা অবভিয়াসলি ব্যাটারি। ইটস নট রিচার্জেবল ব্যাটারি, হেন্স ইটস নন রিচার্জেবল। এই ডোর লকটিতে লাগে 4টা AA ব্যাটারিজ, যেগুলো নন রিচার্জেবল আমরা আপনাদেরকে প্রোভাইড করে থাকি। অ্যান্ড আফটার দ্য চার্জ ইজ ওভার, সে 3 মাস 6 মাস অথবা 1 বছর পরে, তখন আপনাদেরকে আবার 4টা নতুন AA ব্যাটারিজ ইনস্টল করতে হবে। লাকিলি আপনারা যদি চান তাহলে আপনার 4টা AA ব্যাটারি রিচার্জেবল ভার্সনগুলো কিনতে পারেন। সেই রিচার্জেবল ভার্সনগুলোর সাথে আপনাদের কিনতে হবে একটি রিচার্জেবল চার্জার, সো দ্যাট ওই AA ব্যাটারিজগুলো চার্জ শেষ হয়ে গেলে আপনারা আবার রিচার্জ দিয়ে ওইটাকে আবার ইউজ করতে পারেন। এছাড়াও এই ডোর লকটি যদি আপনারা খেয়াল করেন, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনলি একটা সিঙ্গেল বোল্ট সিকিউরিটি সিস্টেম দেওয়া আছে। এটা অনেকের কাছে মোর দেন ইনাফ হতে পারে, বাট অনেকের কাছে নাও হতে পারে। সো এটাও পার্সন টু পার্সন ভ্যারি করে। অলসো আপনাদেরকে একটা অ্যাডভান্টেজ বলেছিলাম যে ইটস কাইন্ড অফ লাইট ওয়েট এবং কম্প্যাক্ট। অলসো এই ডোর লকটি হ্যান্ডেল সিস্টেম হওয়ার কারণে অনেকের কাছে মনে হতে পারে যে এটি স্মার্ট ডোর লক হওয়ার পরও অনেকের কাছে ট্র্যাডিশনাল ডোর লকের মতো মনে হয়, কারণ স্মার্ট ডোর লকসগুলোতে ওনারা ম্যাক্সিমাম ক্ষেত্রেই অটোমেশন চেয়ে থাকেন। সো দিস আর সাম অফ দ্য কনস যেগুলো Tuya Smart Ashome ডোর লকটিতে আপনারা দেখে থাকেন। সো নাও লেটস টক অ্যাবাউট Tuya Camera Smart Door Lock। তো Tuya Smart Camera Door Lockটি অ্যাডভান্টেজেস গুলো কি? অ্যাডভান্টেজের ভিতর ফার্স্টেই থাকছে এটি একটি মাচ বিগার স্মার্ট ডোর লক দেন Tuya Ashome। সো এটা অনেকের কাছেই সিকিউরিটির থেকে এবং রিলায়েবিলিটির দিক থেকে বেটার মনে হয়। তারপরে থাকছে যে এটির কিন্তু কোনো হ্যান্ডেল সিস্টেম নেই, ইটস কমপ্লিটলি অটোমেটিক, এবং আপনারা যখন ফিঙ্গারপ্রিন্ট, পাসওয়ার্ড, আইসি কার্ড অর এনি আদার ফর্মস অফ আনলকিং মেথডস দিয়ে ডোর লকটিকে আনলক করবেন, সেই ডোর লকটি কিন্তু অটোমেটিক্যালি লক এবং আনলক হয়ে যাবে। সো দিস ইজ ওয়ান অফ দ্য বিগ অ্যাডভান্টেজেস, যেটা অনেকের কাছেই ইম্পর্টেন্ট। অলসো এই ডোর লকটিতে যে ব্যাটারিটা ইউজ করা হয়েছে এটি একটি রিচার্জেবল ব্যাটারি, এবং এই ব্যাটারিটা চার্জ শেষ হয়ে গেলেই আপনারা সিম্পলি ডোর লকটির ব্যাগ থেকে ব্যাটারিটাকে আনপ্লাগ করে নিয়ে আপনারা পাওয়ার ব্যাংক অর সে পাওয়ার সোর্সের মাধ্যমে চার্জ দিতে পারেন। চার্জ হতে ম্যাক্সিমাম 3 আওয়ার্স লাগবে, এবং চার্জ ফুললি হয়ে যাওয়ার পরে আপনারা আবার ইনস্টল করলে নেক্সট 3 to 6 মান্থস আপনারা ইজিলি ইউজ করতে পারবেন। অ্যানাদার অ্যাডভান্টেজ ইজ দ্যাট এই Tuya স্মার্ট ক্যামেরা ডোর লকটিতে থাকছে ডুয়াল ভেরিফিকেশন মেথড। ডুয়াল ভেরিফিকেশন কি, এটা নিয়ে আমাদের আগে অনেক একটা ইনডেপথ ভিডিও আছে, এবং এখানে আমরা আপনাদেরকে যদি শর্টে বলি, ডুয়াল ভেরিফিকেশন মেথড বেসিক্যালি মিনস যে অ্যাটলিস্ট 2টা ফর্মের মাধ্যমে আপনাকে ডোরটিকে আনলক করতে হবে। সেটি হতে পারে আপনার ফিঙ্গারপ্রিন্ট এবং পাসওয়ার্ড, সেটি হতে পারে আপনার পাসওয়ার্ড এবং আইসি কার্ড, আর হতে পারে পাসওয়ার্ড এবং ফিঙ্গারপ্রিন্ট মেথড। তো যে কোনো 2টা ভেরিফিকেশন মেথড দিয়ে আপনি আনলক করতে পারবেন, অ্যান্ড যে কোনো একটা দিলে ডোর লকটি কিন্তু আনলক হবে না। সো এটা একটি এক্সট্রা সিকিউরিটি ফিচার যেটি Tuya Ashome ডোর লকে মিসিং। অ্যানাদার অ্যাডভান্টেজ ইজ দ্যাট এই ডোর লকটিতে আপনারা দেখতে পাচ্ছেন যে মাল্টিপল মর্টিস আছে। মাল্টিপল মর্টিস থাকার অ্যাডভান্টেজটা হচ্ছে যে আপনার কাছে নিজেরই ফিল হবে যে আরো অনেক বেশি আপনার ডোরটি সিকিউর আছে, এবং মাল্টিপল মর্টিস থাকার কারণে ভিতরে এই ডোর লকটিকে আনলক এবং লকের যে মেথডসটা ভিতরে কাজ করে সেটি কিন্তু একটা মোটরের মাধ্যমে। Tuya Ashome এর ক্ষেত্রে আপনি সিম্পলি উপরের দিকে ট্যাপ করলেই আপনার ডোর লকটি লক হয়ে যাচ্ছে, এবং ট্যাপ ডাউন করলে আনলক হয়ে যাচ্ছে। সো ইটস বেসিক্যালি ম্যানুয়াল, এবং Tuya স্মার্ট ডোর লকটিতে কিন্তু এটি অটোমেটেড। অ্যানাদার অ্যাডভান্টেজ ইজ দ্যাট এই ডোর লকটিতে আপনারা দেখতেই পাচ্ছেন যে বড় করে সামনে একটা ক্যামেরা
দেওয়া আছে। এই ক্যামেরাটি হচ্ছে একটা বিল্ট ইন ক্যামেরা, এর পিছনেই থাকছে হচ্ছে একটি বিল্ট ইন ডিসপ্লে। বিল্ট ইন ডিসপ্লেতে থাকা অ্যাডভান্টেজটা হলো গিয়ে Tuya Ashome ডোর লকটি যদি আপনি আপনার বাসায় ইনস্টল করেন, স্টিল আপনার ডোরে একটা পিপ হোল ক্রিয়েট করতে হবে সো দ্যাট বাইরে কে দাঁড়িয়ে আছে সেটা আপনি দেখতে পারেন। বাট Tuya স্মার্ট ক্যামেরা ডোর লকটির ক্ষেত্রে আপনার এরকম আলাদা এক্সট্রা ছিদ্র করা লাগবে না। বাইরে যে ক্যামেরার সাইডটা আছে সেই ক্যামেরার মাধ্যমে আপনি ভিতরে ডিসপ্লে দিয়ে দেখতে পারবেন কে বাইরে দাঁড়িয়ে আছে, এবং এটি লাইভ ভিডিও সো দ্যাট ইনস্ট্যান্টানিয়াসলি মুভমেন্টস এর সাথে আপনি সেটা দেখতে পাচ্ছেন। Tuya স্মার্ট ক্যামেরা ডোর লকটির আরো একটি ফিচার হচ্ছে যে এটিতে একটা ডোরবেল আছে। সো ডোরবেলটা বেসিক্যালি কাজ হচ্ছে আপনি ডোরবেলটা প্রেস করার সাথেই একটা ডোরবেলের অ্যালার্ম এবং সাথে সাথে একটা স্মার্ট নোটিফিকেশন পেয়ে যাবেন আপনার ফোনের অ্যাপে। নট অনলি ইজ ইট এ নর্মাল নোটিফিকেশন, সাথে করে আপনার একটা ছবি উঠে আসবে, যে বাইরে আছে ওনার ছবিটা আপনার ফোনে চলে আসবে। সাথে করে আপনাকে একটা অ্যাক্সেস দেওয়া হবে যে আপনি কি চান যে ডোর লকটি আনলক করবেন কিনা। সো বেসিক্যালি আপনি রিমোট আনলক করতে পারছেন। যদিও দুইটা ডোর লকে রিমোট আনলক আছে, কিন্তু Tuya Ashome ডোর লকে কিন্তু আপনি ক্যামেরাতে ছবিটা দেখতে পারছেন না যে এক্স্যাক্টলি কে আছে, কাজ Tuya Ashome ডোর লকে অবভিয়াসলি একটা ক্যামেরা নেই। সেই ক্ষেত্রে এই Tuya স্মার্ট ক্যামেরা ডোর লকটির অ্যাডভান্টেজ হলো যে যেহেতু ক্যামেরা আছে, সো আপনি শুধু নোটিফিকেশন পাচ্ছেন না, সাথে রিমোট আনলক তো করতে পারছেন না, অলসো আপনি দেখতে পাচ্ছেন যে দরজার বাইরে কে আছে। এবং এই প্রত্যেকটা ছবিগুলোই আপনার লগসে সেভ হয়ে থাকবে অ্যাপ্রক্সিমেটলি ফর এ উইক অর এ মান্থ। এই ডোর লকটা হেভিয়ার হওয়ার কারণে এবং থিকার হওয়ার কারণে আপনি যে কোনো ডোরে চাইলে ইনস্টল করতে পারবেন না। আপনার ডোর হওয়া লাগবে মিনিমাম 1.25 ইঞ্চ সো দ্যাট আমরা এই ডোর লকটি আপনার ডোরে ইনস্টল করতে পারি। অলসো অনেকেই একটু লাইট ওয়েট ডোর লক চেয়ে থাকেন মেইন ডোরের জন্য, বাট অবভিয়াসলি আপনারা দেখতেই পাচ্ছেন যে ইটস নো লাইট ওয়েট ডোর লক, সো এটা অনেকের কাছেই পছন্দ নাও হতে পারে। বাট আদার দেন দিস প্রোজ অ্যান্ড কনস, মোটামুটি আপনাদেরকে আমরা একটা ধারণা দিয়ে দিলাম যে Tuya Ashome ডোর লক অলসো Tuya ক্যামেরা স্মার্ট ডোর লকটিতে আপনারা কি কি সুবিধা এবং অসুবিধা পাচ্ছেন। তো ফোকস, আপনারা তো দেখেই নিলেন যে দুইটা ডোর লকের মধ্যে ডিফারেন্সেস গুলো কি। দিন শেষে জাজমেন্ট ইজ ইয়োর। Tuya ক্যামেরা ডোর লকটি মোর এলিগেন্ট হওয়া সত্ত্বেও এবং হেভিয়ার হওয়া সত্ত্বেও আপনারা অনেকেই প্রিফার করেন যে আরেকটু লাইট ওয়েট অথবা আরেকটু কম্প্যাক্ট স্মার্ট ডোর লক আপনাদের ডোরে ইনস্টল করতে। ইন দ্যাট কেস আমরা অবভিয়াসলি আপনাদেরকে সাজেস্ট করব Tuya Ashome ডোর লকটি হবে আপনাদের জন্য বেস্ট চয়েস। বাট আপনি যদি মনে করেন যে আপনার ডোর লকটি আরো এলিগেন্ট হোক, আপনার ডোর লকটি আরো বেশি সিকিউর হোক, আরো হেভিয়ার একটা ডোর লক ইনস্টল করা থাকুক উইথ মোর ফিচার্স অ্যান্ড মোর ফাংশনালিটিস টু মেক ইট মোর সিকিউর, ডেফিনেটলি দ্য ইজিয়ার চয়েস ইজ Tuya স্মার্ট ক্যামেরা ডোর লকটি। তো ফোকস, আজকে ভিডিওটি ছিল এই পর্যন্তই। আমরা মনে করি যে আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে স্ক্রল ডাউন করে আমাদের ভিডিওটিতে লাইক বাটন প্রেস করবেন, আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না। সো সামনে আপনাদের জন্য এরকম আরো অসংখ্য কম্প্যারিজন ভিডিওস এবং ফুল ভিডিও রিভিউসগুলো নিয়ে আসবো, সেগুলো আপনারা মিস করবেন না। টিল দেন, স্টে টিউন, স্টে উইথ স্মার্ট লাইফ। হ্যাভ এ নাইস ডে। গুড বাই।